সর্বাধুনিক প্রযুক্তির ইলেকট্রিক ও ইলেকট্রনিক সামগ্রী মেরামত করা হচ্ছে আপনার বাড়ির পাশে শিবগঞ্জ বাজারে। জি হ্যাঁ ভাই, ঢাকা থেকে হাতে কলমে প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা দ্রুত সময়ে টিভি, ফ্রিজ, আইপিএস, ভোল্টেজ স্টেবিলাইজার, যে কোনো ধরনের মোটর সহ সকল প্রকার ইলেকট্রিক ও ইলেকট্রনিক সামগ্রী উত্তম রূপে রিপেয়ারিং করা হচ্ছে আমিন ইলেকট্রনিক্সে। শিবগঞ্জ বাজার বাস স্ট্যান্ডে অবস্থিত আমিন ইলেকট্রনিক্সে ফ্রিজে গ্যাস রিফিল করা যায়। আপনার ব্যবহারের টিভি কিংবা ফ্রিজ নষ্ট হয়ে গেলে দুশ্চিন্তার কোনো কারণ নেই, দূরে কোথাও নিয়ে যেতে হবে না। আমরাই উন্নত মানের সার্ভিসিং সেবার নিশ্চয়তা দিচ্ছি। আমরা আপনার বাড়িতে গিয়ে ফ্রিজ সার্ভিসিং করে দিয়ে আসব। যোগাযোগ করুন আমিন ইলেকট্রনিক্স, শিবগঞ্জ বাজার বাস স্ট্যান্ড, শিবগঞ্জ, গফরগাঁও। মোবাইল 01829256833। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি একটা নতুন একটা চার্জার, অটো গাড়ির চার্জার নিয়ে একটা কাজ নিয়ে আসলাম। অনেকেই দেখেন, এটা সিলভারের তার, এটা জ্বালা দিতে হয় কিভাবে। সিলভার অনেক সময় কিন্তু রাং ধরে না, তখন আমরা কি করব, এটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কিভাবে রাং ধরা দিতে হয় দেখাবো। টেবল হাজারে কাটা আসে না আর কি, তার জন্য ভিডিওটা করা। দেখতে থাকুন বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে দেখতে থাকবেন, তোমরা দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন কিভাবে আমরা জ্বালা দিই। তো এটা হচ্ছে আপনার সিলভারের তার। ক্যামেরাটা সিলভার তারটা কিভাবে জ্বালা দিতে হয় দেখুন বন্ধুরা। এটা আগে সরা নিতে হবে, তারপর এটা আবার সুন্দর করে পেঁচাতে হবে। পেছনের পর আমাদের এই যে তামা লাগবে, তামা এক ধরনের তার আছে, এটি দিয়া এটার সাথে অ্যাডজাস্ট করতে হবে, তা না হলে এটার সাথে রাং ধরাইতে পারবেন না, কখনই রাং ধরাইতে পারবেন না। দেখতে থাকুন। আমরা রাং তার লাগাইছি, তারপরে তো আমরা রাং লাগাবো সাথে ভালো করে দেখাই। এই দেখেন, রোজনের সাথে লাগাইয়া রাং করা দেখেন, রাং ধরাইয়া এই দেখেন। তখন আমরা কি হলো, রাং ধরানো হয়েছে, এখন আমরা এটা উপরে ধরাতে পারবো, তাছাড়া আমরা এটা কখনোই সম্ভব না ধরানো। বিশেষটা কর দেখুন কিভাবে ধরাই আমরা। তারপর দেখেন অনেকে এটা লাগাইতে পারেন না, অনেকে রোজনের সাথে লাগে না, এই জন্য ভিডিওটা করা নতুন, যে আপনারা সকল সহজে রান করাতে পারবেন। এই দেখেন লেগে গেছে, ওর সব আগুন ততা লাগে আর কি, লেগে গেছে। আর একটু রাং নিয়ে ওরা পরের সাথে লাগা দিলেই একজাস্ট হয়ে যাবে।
কিভাবে লাগাইছি আর চলবে না। অনেকে এটা লাগাইতে পারেন না, যারা টেকনিশিয়ান আছে তারা অনেকে এটাই সিলভারের সাথে কাটা লাগাইতে পারে না, তাদের জন্য ভিডিওটা করা। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নতুন আবার নিয়ে আসবো। হ্যাঁ, আমাদেরকে কমেন্টস করে জানাবেন কীভাবে এটি লাগাইতে হয়। এখন আমরা লাগাই কমপ্লিট করে দেখাবো আপনাদেরকে টেবলারটা কীভাবে হয়। এখন আমরা এটা লাগাবো। আমাদের জ্বালায় মোটামুটি কাজ কমপ্লিট। এখন আমরা এটা চেক দেবো। কাজ করে চেক দেবো। ধরো একটা বেশি স্ক্রুটা কোথায় হয়ে গেছে, লাগাচ্ছি। লাগানো কাজ কমপ্লিট। এখন আমরা লাইনটা দেখবো, আর একটু কাজ করছে। আমরা এখন লাগা দেখবো কাজটা হয়েছে কিনা। এই যে দেখেন কাজ কমপ্লিট, এই যে অফ আছে, এই যে আমাদের কাটা লাগানো সব কমপ্লিট দিয়েছে, কাজ করে বুঝছেন। হ্যাঁ, এই যে সব ঠিক আছে। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নতুন ভিডিও নিয়ে আসবো। আর এই কাজটা দর্শকের জন্য দেখার জন্য, টেকনিশিয়ানদের জন্য এই ভিডিওটা করা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।